আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, তাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্মের পক্ষ থেকে। আজ 10 জুন, রোজ শনিবার 2023। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদেরকে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদেরকে তিনটা একদম ভেরি স্পেশাল, বলতে গেলে এক্সক্লুসিভ বলা যেতে পারে, তিনটা আরসিসি গরু দেখাতে যাচ্ছি। তো আমরা এই তিনটা গরু নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে। তো আমরা কাদের ভাইয়ের মুখ থেকে শুনবো এই তিনটা গরু সম্পর্কে। তো আমরা আসসালামু আলাইকুম কাদের ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। পীর সাহেব, হ্যাঁ, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে তো একদম খুব সুন্দর সুপার কোয়ালিটি বলতে পারি, তিনটা গরু একদম একই কোয়ালিটির গরু নিয়ে আসছেন। একটু এই গরু সম্পর্কে বলেন। আচ্ছা, গরু আসলে দিনের পরিবর্তন হয়ে গেছে, সময়ের পরিবর্তন হয়ে গেছে। এখন ধরেন মানুষ এখন আর সৌন্দর্য বলতে কোনো কিছু বোঝে না। আগে একটা সময় কোরবানির গরু বাট সৌন্দর্যের উপরে নির্ভর করতো। আর এখন যেহেতু গোবর সহ কেনা বেচা শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে, এখন গোবর সহ দাম কেনা বেচা হয়। কোরবানির গরু গোবর সহ ওয়েট হয়, এখন ভিতরে যা আছে সব সহ ওয়েট হয়। তো এগুলো হচ্ছে সর্বোচ্চ কোরবানির স্পেশাল যে গরু, সেটাই হচ্ছে এগুলো গরু। এগুলো আরসিসি টাইপের গরু, একদম কোয়ালিটিতে 100। জি, এটা জাত মানে এর কোনো ত্রুটি নেই। আর একটা কোরবানি গরু তৈরি করতে যা যা প্রয়োজন, শরীরের গঠন, যা যা ফিটিং, যে পরিমাণে মাংস, সৌন্দর্য, সব কিছুতেই পরিপূর্ণ আছে এই গরুটাতে বিশেষ। তো এক কথা, একদম সর্বোচ্চ পরিপূর্ণ একটা গরু হয়ে গেছে। জি, এগুলো হচ্ছে সর্বোচ্চ। আগে একটা সময় গরু কার ভালো, কে এর ভালো, একটা সিস্টেম ছিল। বাট সময়ের সাথে অনেক কিছুর পরিবর্তন ঘটে গেছে। এখন সবাই যেহেতু একটা সিস্টেমের মধ্যে চলে আসছে, এখন এটা যদি কেউ লাইভে নিতে চায়, একে 500 টাকা কেজি দিতে হবে। আচ্ছা আচ্ছা, এক টাকা কমও হবে না। আর যদি এমনি লাইভ ছাড়া, অনেকেই আবার এখনো অনেক মানুষ আছে যে তারা ওই লাইভ পছন্দ করে না, সৌন্দর্যের উপরেই গরু কেনে। 5,000 নাই ঠকা, না 5,000 জেতা, নিয়ম এটাই, সেটাই। আর এভাবে যদি কেউ নেয় 2,80,000 টাকার দাম পড়বে। একদম গরু তৈরি করা হয়েছে নিজের স্থায়ীকে, নিজের জায়গায় থেকে, একদম পরিপূর্ণ সৌন্দর্যের 100 একটা গরু। তো আমরা দেখছিলাম হলো প্রথম গরুটা, প্রথম আরসিসি গরুটা, এটা হলো লাল গরু। আর এই গরুটার দাম বললেন 2,80,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই চান, তাহলে আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা ফোন কলের মাধ্যমে অথবা ভিডিও কলে যদি কেউ দেখতে চান, সেক্ষেত্রেও আপনারা যে কোনো সময় দেখতে পারবেন। তো আমরা প্রথম গরুটা দেখালাম, এবার আমরা দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে সেই গরুটা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে দেখাবো। আমরা তিনটা গরুর এবার দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে অত্যন্ত সুন্দর। আর বিশেষ করে এই গরু দুটার যে চোটের কথা, এই প্রশংসা করতেই হবে। যে কোনো ক্রেতা ভাইকে আমরা এটা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করাবো। আর এই দ্বিতীয় গরুটা সম্পর্কে একটু বলেন। আসলে এগুলো হচ্ছে সৌন্দর্যের সর্বোচ্চ শীর্ষের গরু। এগুলো এর মধ্যে কোনো রকমের খাদ নেই এবং সম্পূর্ণ দেশি গরু। আর এগুলো কুরবানি উপযুক্ত হয়ে একদম আছে। বাট এগুলো গরু যে কোনো ফ্যামিলিতে, যে কোনো জায়গায় গিয়ে এই গরুগুলো পছন্দ হতে হবে। আর এগুলো হচ্ছে গরু, আর শরীর একদম অত্যন্ত শিলা বডি, অর্থাৎ টাইট টাইপের গরু। এগুলো টাইট হয়ে গেছে, আর দাঁতে আপনার এটা 4টা হয়েছে। বাট এগুলো হচ্ছে কুরবানি গরুগুলো, কুরবানির সর্বোচ্চ দর্শনীয় গরু হিসেবে থাকবে। এটা যদি কোনো মার্কেটে যায়, গরু নেই কার না নেই, গরুর পাশে দাঁড়ায় সার্টিফিকেট দিতে হবে, অবশ্যই অবশ্যই এগুলো গরু কিনা। বাট এর যে চোট, প্লাস এর শরীরের সামনের অংশে প্লাস পিছনের অংশে যে পরিমাণে মাংস আসছে, একদম অতুলনীয়। আর সব থেকে বড় বৈশিষ্ট্য, এর শরীরে কোথাও কোনো স্পট নেই, একদম নিখুঁত একটা গরু। আর এটা চাইলে যে কেউ অনায়াসে নিতে পারবে। এটার আপনার ট্যাগ নাম্বার দেওয়া আছে সম্ভবত 258। জি,
আর দাম নির্ধারণ করা আছে 1,70,000 টাকা। জি, একটু আলোচনারও জায়গা আছে, কেউ চাইলে এটা নিতে পারবে। জি, অত্যন্ত সুন্দর গরু, 258 নাম্বার ট্যাগ। 3টা খামারের কোরবানির যে স্পেশাল গরু, হ্যাঁ, বাট এই 3টা গরুই শুধু দেখাবো আমরা। জি, ইনশাআল্লাহ। যদি কেউ চায় 3জনকে সিঙ্গেলি দিয়ে দেবো। জি, জি, ইনশাআল্লাহ। এটা হলো 258 নাম্বার ট্যাগ, এর মূল্য 1,70,000 টাকা। যে কোনো ক্রেতা ভাই চাইলে ফোন কলের মাধ্যমে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরিও আসতে পারবেন। এটা হলো আমরা দ্বিতীয় নাম্বারটাতে দেখালাম। তো এবার আমরা সর্বশেষ যে আরও একটা সৌন্দর্য গরু আছে সেটা দেখাবো। গরুটা আমরা একটু ঘুরে ফিরে চতুর সাইডে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই, কারণ আমাদের ক্রেতা ভাইরা যেন বুঝতে পারেন যে গরুটার আসলে সব দিক থেকেই সৌন্দর্য আছে এই গরুটার। কাজে আমরা এখন দেখাচ্ছিলাম ভিডিওর আজকের 3 নাম্বার সর্বশেষ যে গরুটা, একদম ভেরি স্পেশাল গরু। এই গরুটা সম্পর্কে একটু ক্রেতা ভাইদেরকে বলেন। আপনার দেশি গরু, এক কথা সৌন্দর্যের গরু এগুলো, এর কোনো খাদ নেই গরুতে, একদম পরিপূর্ণ পরিপাটি হয়ে সম্পূর্ণরূপেও তৈরি হয়ে আছে, বাট শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, এগুলোই হচ্ছে গরু, কুরবানির গরু। এগুলোর আসলে গল্প করে কোনো কিছু করার নেই। যারা শৌখিন বা যারা এলিটিস টাইপের কাস্টমার যারা, তাদের দৃষ্টি এগুলো কাটতেই হবে। অবশ্যই, অবশ্যই, এগুলোই হিসাব। যারা সৌন্দর্যকে প্রাধান্যটা একটু বেশি দেয়। মাংসও আছে পরিপূর্ণ, সৌন্দর্যের দিক থেকেও বেস্ট। এবং আর যারা মূলত মাংসের জন্য যারা নির্বাচিত হয়, মাংসের জন্য যারা এই করবে, তাদের হিসাবটা ভিন্ন। সব শ্রেণীর কাস্টমারই আছে। জি, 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 আপনার ভালো মন্দ সব কিছুরই আছে। তবে এগুলোর হচ্ছে গরুর কোয়ালিটি এলিট, কাস্টমার এলিট, নিঃসন্দেহে জাতমান সব দিক থেকে ভালো আর পারফেক্ট। কোরবানির একটা আদর্শ গরু। আর বর্তমান প্রেক্ষাপটে ধরতে গেলে এর প্রাইস রিজনেবল। এটার দাম নির্ধারণ করা আছে 1,52,000 টাকা। 1,52,000 টাকা। এটার ট্যাগ নাম্বার 208। জি, 208 নাম্বার ট্যাগ, 1,52,000 টাকা মূল্য। আর যে কোনো ক্রেতা ভাই চাইলে, দেশে এবং দেশের বাইরে থেকে যে কোনো ক্রেতা ভাই চাইলে আপনারা সরাসরি কল করে এই গরুটা ক্রয় করতে পারবেন। একদম সৌন্দর্যে ভরপুর 3টা গরু, পরপর আমরা 3টা গরু দেখিয়েছি ক্রেতা ভাইদেরকে এবং একটু বিস্তারিতভাবেই আপনাদেরকে দেখিয়েছি, যেন আপনারা অবশ্যই সব সাইডটাই যেন একদম নিখুঁতভাবে আমরা দেখাতে পারি ক্রেতা ভাইদেরকে। আমরা সেদিকে ক্যামেরা ধরছি ইনশাল্লাহ। এই জন্য আমরা গরুর চতুর সাইডটাই ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি, যেন আমাদের ক্রেতা ভাইরা বুঝতে পারেন যে এই গরুটা আসলে একদম নিখুঁত গরু। তো আপনারা যারা চান তারা অবশ্যই 3টা গরু একসঙ্গেও কেউ নিতে পারেন, অথবা একটা একটা করে যার যেটা খুশি সেও নিতে পারবেন এই গরুগুলো। তো আমরা 3টা গরু আজকে দেখালাম। 3টা গরু দেখাবার জন্য কাদের ভাইকে ধন্যবাদ। ক্রেতা ভাইরা যারা এতটা সময় জুড়ে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে মৃত্তিকা ডেইরি ফার্মে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যারা সপরিবারে কুরবানির গরু সংগ্রহ করেন, এখানে সার্ভিস চলছে। আপনারা যে কোনো সময় আসলে ইনশাল্লাহ আপনার পছন্দের সৌন্দর্যের গরু পাবেন। এখানে শুধু এই গরু নয়, এখানে শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে, মহিষ আছে এবং আরও দেশি বলদ আছে। সব ধরনের গরুর একদম সমাহার বলতে পারেন আপনারা। তো এই সুসংবাদ আপনাদেরকে আবারও জানিয়ে আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী দিনে আপনাদের সঙ্গে আবারও কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।